তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই জলে জলেই এত জল পড়ছে, এই জলেই আমরা আজকে মাছ ধরতে বেরিয়ে পড়েছি। কি করব ভেবে পাচ্ছি না, মাছ পাবো না নাই সেইটাই দেখা যাক। তো চলো যাওয়া যাক। সেই যে বাঁধ আগে দেখাচ্ছিলাম সেই বাঁধের অবস্থাও দেখাবো, প্রচুর জল পড়ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তোমরা সবাই দেখতে পাচ্ছ একদম ডোভা, সব জলে থই থই করছে। এই জলের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি কয়েকজন মাছ ধরবো বলে। তো দেখা যাক মাছ পাই কিনা, ব্লগটা কন্টিনিউ করি। তো চলো যা যাক। এই ডোভাটিও কত কম জল ছিল, জলে থই থই করছে। দেখতে থাকো বন্ধুরা বাঁধের কি অবস্থা হয়েছে। জলে থই থই করছে। চলো তো চলো বন্ধুরা আমরা মাছ ধরতে যাচ্ছি। এই যে বাঁধের অবস্থা, কত কম জল ছিল, জলে পুরো ভরে গেছে বাঁধ। তো চলো যাওয়া যাক। আমরা এই দিকটায় যাচ্ছি, এই দিকটায় যদি মাছ পাওয়া যায় তো দেখা যাক। তো চলো যাই, আমরা দেখি যা পিচ্ছিল হয়েছে। এদিকে পুরো জলে থই থই করছে বাঁধ। বন্ধুরা চলো দেখা যাক। খেতে আড়বো আমরা, খেতে দেখা যাক যদি পাওয়া যায়। তো এদের জলে থই থই করছে চারিদিক, তোলা ফেলা। দেখুন বন্ধুরা চারা ফেলেছিল, তার কি অবস্থা হয়েছে এত জলে। সব চারা ফেলা ক্ষেত। চারা ক্ষেতের করুণ অবস্থা। আজকে যা জল হইল পুরো কুটি দিল জলে, চারা ক্ষেত পুরো কুটাই দিল। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা এখানে দেখা যাক। এই যে জল যাচ্ছে তার মধ্যে এইদিকে হয়ে আসছে। চলো যাওয়া যাক। বন্ধুরা তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের মাছ ধরার প্রস্তুতি শুরু হয়ে গেছে। মশারি দিয়ে মাছ ধরছি, হয়তো দু একটা মাছ আসতে শুরু করে দিয়েছে। ও বাপুরে, মনে হচ্ছে দমে লাগিয়ে দিয়ে পুরো জ্বালিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এই কয়েকটা মাছ এখন ধরলাম, আরও ধরা হচ্ছে। বেশি বড় মাছ আমরা পাইনি। এই মাছগুলোকে আমাদের গ্রাম বাংলার ভাষায় ডাঁড়িয়া মাছ বলে। তোমাদের কি বলে সেটা তোমরা কমেন্ট সেকশনে গিয়ে একটু বলে দিবে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ গ্রাম বাংলার দেশি স্টাইলে আমাদের মাছ ধরা। বৃষ্টি হলেই আমরা এরকম মশারি নিয়ে বাঁধের কাছে চলে আসি মাছ ধরতে। এটা দিয়ে জল আসছে আর এখানে এসে মাছগুলো ঢুকছে মশারির ভিতরে। বালতির ভিতরে মাছ রেখেছি, দেখি কতগুলো মাছ পাই, তারপর দেখা যাচ্ছে। সো বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও।
আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা কমেডি ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।